এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করা যাচ্ছে, কারণ ভিডিওতে ৩টা গিভওয়ে আছে যা আপনাদের ভিতর থেকে ৩জন লাকি ব্যক্তি পেয়ে যেতে পারেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ইজি রেসিপি বাই শারমিন চ্যানেলে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবার নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের রেসিপি খেজুর গুড়ের পায়েস। তো পায়েস করতে কি কি লাগছে আমি দিতে বলে দিব। তো প্রথমে আমি নিয়ে নিলাম দুধ। আমি 2 লিটার গায়ের দুধ নিয়েছি। দুধটাকে নিয়ে একটু ভালোভাবে জাল করে নিয়ে এখন আমি এটার মধ্যে পোলাওয়ের চাল অ্যাড করব। আমি 2 কাপ পোলাওয়ের চাল নিয়েছি। 2 লিটার দুধের জন্য 2 কাপ পোলাওয়ের চাল। তো চালটাকে আমি এখন খুব ভালোভাবে ধুয়ে ক্লিন করে নিব। এগুলোকে ধুয়ে নিয়ে আসছি। তো এপাশ দিয়ে দুধটাকে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে করে নিচে লেগে না যায়। তো অনবরত নেড়ে চেড়ে জাল করে নিতে হবে, না হলে নিচে লেগে যাবে। তো এই তো আমার চালটাকে খুব ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন সেই চালটা আমি দুধের মধ্যে ঢেলে নিচ্ছি। তো ঢেলে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে আর অনবরত নাড়তে হবে যাতে করে চালগুলো নিচে গিয়ে লেগে না যায়। তো আমি অনবরত নেড়ে নিচ্ছি। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে জাল করে নিতে হবে। তো আমি এখন কিছু মশলা নিয়ে নিব। আমি 4 টুকরো দারচিনি, 2টা তেজপাতা আর 4-5টা এলাচ আমি এটার মধ্যে দিয়ে দিলাম। এটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। তো দিয়ে দিলাম স্বাদ মতো কিছুটা লবণ। তো লবণটা আমি চেখে দেখে পরে লাগলে আবার দিয়ে নিব। তো আবার আমি সব কিছু একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে কিন্তু নাড়া বন্ধ করা যাবে না, তাহলে চালটা কিন্তু নিজের থেকে দলা পেকে যাবে, লেগে যাবে। তো এরকম নেড়ে চেড়ে নিয়ে জাল করে নিতে হবে। এভাবে অনবরত নেড়ে চেড়ে চালটাকে কিছুটা সিদ্ধ করে নিব। একদম পুরোপুরি সিদ্ধ করা যাবে না। তো আমি কিছুটা দুধ তুলে নিচ্ছি। এই দুধটার সাথে পরে আমরা কিছুটা পাউডার মিল্ক গুলিয়ে দিব। তার জন্য দুধটা তুলে একটা সাইডে রেখে দিব। আবার অনবরত নাড়তে হবে, নেড়ে চেড়ে চালটাকে সিদ্ধ করে নিতে হবে। এখন আমি এটার মধ্যে দিয়ে দিলাম কাজু বাদাম। এটাকে আমি ব্লেন্ড করে নিয়েছিলাম। তো এই কাজু বাদামটা দিলে হয় কি পায়েসের টেস্টটা দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। অবশ্যই এটা দেওয়ার চেষ্টা করবেন। এটা দিয়ে আবার আমি নেড়ে চেড়ে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন চালটা আমাদের প্রায় মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। তো এখন আমরা সেই দুধটাকে তুলে রেখেছিলাম, সেই দুধটার মধ্যে 1/4 কাপ গুঁড়া দুধ দিয়ে এটাকে আমি এখন নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে এটার মধ্যে অ্যাড করব। তো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে করে কোনো রকম দলা পেকে না থাকে। এটাকে খুবই স্মুথভাবে মিশিয়ে এটা আমি এখন সেই পায়েসের মধ্যে অ্যাড করব। অবশ্যই এই গুঁড়ো দুধটা দিয়ে করার চেষ্টা করবেন, তাহলে পায়েসের টেস্টটা অনেক বেশি ভালো আসে। এই তো আমার মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি পায়েসের মধ্যে এটাকে অ্যাড করব। সেই দুধটা গুলিয়ে নিয়েছিলাম সেটাকে এখন আমি এই পায়েসের মধ্যে ঢেলে দিব। তো এই তো এখন আমি পায়েসের মধ্যে সেই দুধটা ঢেলে দিলাম। দিয়ে আমি নেড়ে চেড়ে আবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিব। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে জাল করে নেওয়ার পরে আমি এখন একটা চাল তুলে চেক করে নেব সিদ্ধ হয়েছে কিনা। এই তো আমার চাল সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এটার মধ্যে গুড় অ্যাড করে দিব। তো এই তো আমি খেজুরের গুড় নিয়েছি। তো আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন। তো খেজুরের গুড় দিয়ে করলে এটা টেস্ট অনেক ভালো আসে। আর আমার বাসায় সবাই আসলে খেজুরের গুড়ের পায়েসটাই খুব পছন্দ করে। তো মিষ্টিটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, বেশি খেতে চাইলে বাড়িয়ে দিবেন, আর যদি কম খেতে চান সেক্ষেত্রে কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। তো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেবেন। গুড়টা দিলে কিন্তু পায়েসটা একটু পাতলা হয়ে যাবে, কারণ গুড় থেকে অনেকটা পানি ছেড়ে দেয়। তো দেখতেই পাচ্ছেন গুড় দেওয়ার পরে কিন্তু আমার পায়েসটা আরেকটু পাতলা হয়ে গিয়েছে।
তো এখন আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এই তো অনেকটা ঘন হয়ে এসেছে। তো এখন আমি একটু চেখে দেখব লবণ মিষ্টি সবকিছু ঠিক আছে কিনা। এই তো আমার পায়েসটা অলমোস্ট হয়ে গিয়েছে। এখন আমি কিছু কিশমিশ অ্যাড করব। এটা অবশ্যই লাস্টে দিবেন, যদি আগে দেন তাহলে কিন্তু দুধটা ফেটে যাওয়ার চান্স থাকে, সেক্ষেত্রে এটা লাস্টের দিকে দিয়ে দিবেন। তো আমি কিশমিশটা দিয়ে মিশিয়ে নিলাম। তো অনেকে আসলে কিশমিশ খেতে পছন্দ করেন না, তারা চাইলে অ্যাভয়েড করতে পারেন। তো আমার কাছে মনে হয় কিশমিশটা দিলে পায়েসটা অনেক বেশি স্বাদ হয়। তো এই তো আমার রান্না শেষ হয়ে গিয়েছে। এখন আমি এটাকে সার্ভ করে নিব। একটা মাটির সার্ভিং বোল নিয়েছি, এটার মধ্যে আমি এখন পায়েসগুলো সার্ভ করে নিচ্ছি। সার্ভটা আপনাদের পছন্দ মতো করবেন। তো এই তো আমার সার্ভ করা হয়ে গিয়েছে। আমি এখন কিছু পেস্তা বাদাম দিয়ে আমি একটু ডেকোরেশন করে নিব। এটা সম্পূর্ণই অপশনাল, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। তো দিলে একটু দেখার সৌন্দর্যের জন্য এটা আমি আমার মতো করে সাজিয়ে নিয়েছি। আপনারা আপনাদের মতো করে ডেকোরেশন করে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন কালারটা কত লোভনীয় হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি ইয়াম্মি হয়েছিল। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করে নিয়মিত আমার ভিডিওগুলো দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তেমন নিত্য নতুন রেসিপি নিয়ে আবার হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের এই ভিডিওটি যারা সম্পূর্ণ দেখেছেন তাদের ভিতর থেকে 3 জন পেয়ে যাবেন আকর্ষণীয় 3টি গিফট। গিফট 3টি হলো 3টি P47 ব্র্যান্ড নিউ 3টি P47 হেডফোন, যা পেয়ে যাবেন আপনাদের মধ্যে থেকে যে কোনো 3 জন। তো গিভওয়েতে অংশগ্রহণ করার জন্য আপনাকে 2টি কাজ করতে হবে। প্রথম কাজ হলো এই ভিডিওটি একটি লাইক কমেন্ট করে আপনার 4 জন ফ্রেন্ডকে শেয়ার করে দেন। সেকেন্ড কাজ হলো আপনার যে 4 জন বন্ধুকে ভিডিওটি শেয়ার করেছেন সে 4টা স্ক্রিনশট আমাদের ফেসবুক পেজে ইজিএসি বাই শারমিন এই পেজটায় ইনবক্সে শেয়ার করতে হবে, এবং আমাদের ফেসবুক পেজে কিন্তু অবশ্যই লাইক করতে হবে। তো গিভওয়ের জন্য হবে এই ভিডিওতে 120টা লাইক পূরণ হলেই এই চ্যানেলে গিভওয়ের রেজাল্টটি দেওয়া হবে লাইভের মাধ্যমে। তো ভিডিও খতম, টাটা। Be replaced, they won't find a trace of you anywhere or any place.